झलक शर ও ভাই মারো আমার সোনার। হেই গাইস হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। ফাইনালি আই এম ব্যাক উইথ মাই নিউ ভিডিও। সো গাইস, আজকে আমি কিছু মাল্টি ট্যালেন্টেড টিকটকারদের সাথে তোমাদের পরিচয় করাই দেব। এইগুলি দেখার পর ভাই তুমি আর মাথা নষ্ট হয়ে যাইতে পারে, তুমি ডিরেক্টলি কুমায় চলে যাইতে পারো। এর জন্য ভাই আমি দায়ী না। সো উইদাউট এনি বকচিং, লেটস স্টার্ট দ্য ভিডিও। মানে ভাই কেমনে এটা টিকটক ভিডিও হইতে পারে? মানে কি ভাই, এইগুলা কি ধরনের কন্টেন্ট? মানে আমি বুঝতে পারতেছি না এইটা কোন ধরনের টিকটক কন্টেন্ট গাইস। तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी। গাইস ছোটবেলায় যদি এর 2 ফুটা পোলিও সঠিক সময়ে খাওয়ানো হতো তাহলে এই পুষ্পার ল্যাংড়া খোরা রোগে এ অন্তত আক্রান্ত হইতো না। মানে এই পুষ্পার ল্যাংড়া খোরা রোগে সবাই আক্রান্ত হইতেছে। আমাদের হিরো আলম ভাই একটা গান বের করে ফেলছে, মানে বুঝতে পারতেছো? तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी। ভাই মানে আগুন জ্বালাইলে মনে মানে গাইস এরা সেলিব্রিটি হওয়ার জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে পারবে। মানে শেষ পর্যন্ত সাইকেলে গিটার বানায় বাজাইতেছে। মানে বুঝতে পারতেছো একজন মানুষ কি পরিমাণের মেন্টালি সিক হলে এই ধরনের কন্টেন্ট বা কাজ করতে পারে? মানে কি ভাই এগুলা? মানে গাইস এর মা বাবা যদি সঠিক সময় ছোটবেলায় এর 2 ফুট পোলিও হয়তো তাহলে এই ধরনের ভিডিও আমাদের টিকটকে এসে দেখতে হইতো না। মানে কি গাইস, এটা কোন ধরনের কন্টেন্ট? মানে কি আর বলা। তুমি আমার ভালোবাসা যে তোমাকে আপন করে নেব। মানে গাইস 14 ফেব্রুয়ারির আগে এইগুলোও দেখতে হইতেছে। মানে মেয়ে আমার সোনার বাংলা। তুই আয়া গায়ে না এদিকে। গাইস এটা কি তোমাদের কাছে কোনো দিক দিয়ে কন্টেন্ট মনে হয়েছে বা টিকটক ভিডিও মনে হয়েছে? আমার কাছে তো মনে হইতেছে যে মাছগুলি পানির উপরে উঠে লাফালাফি করতেছে। মানে সিরিয়াসলি ভাই এটা কি ভিডিও? শেষ পর্যন্ত এটাও একটা কন্টেন্ট। আর আমাদের এই গার্মেন্টসের আপাও সেলিব্রিটি হওয়ার জন্য টিকটক ভিডিও মেক করে। মানে আমার এই 20 বছর বয়সে আমি কি বার্গার প্রথমে এই ভিডিওটা দেখার পরে এই আপুর জন্য আমার একটু মায়া হইতেছিল, বাট শেষ পর্যন্ত একটা জিনিস চিন্তা করলাম, এইসব ভিডিও টিকটকে আপলোড করার কি মানে? মানে এইসব ভিডিওই ভাইরাল হয় টিকটকে, এই জন্য এইসব ভিডিওই আপলোড করে। মানে কি গাইস? সো আজকের মতো এই পর্যন্ত, আমি আর নিতে পারতেছি না। তাতে আমার বাল ছেঁড়া গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক মারেন। আর গাইস কই যাইতেছেন? একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। অনেক কষ্ট করে ভিডিও করি। পিস আউট। मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए।